ধস নেমে যাচ্ছে কেন? আচ্ছা মনে হয় ভাই রাত্রেবেলা রিস্ক নেই তো। ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল গাইস, তোমরা দেখছো পিডিপি ব্লগস আর আমি হলাম প্রসেনজিৎ। তো আমাদের এই নর্থ বেঙ্গল সিরিজের প্রত্যেকটা ভিডিও আশা করছি তোমরা খুব এনজয় করছো। আর লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে আমরা কিভাবে কালিম্পং থেকে তিস্তা ত্রিবেণী ক্যাম্প সাইটের দিকে এগিয়ে চলেছি। আর আজকের ব্লগে তোমরা দেখতে পাবে আমরা তিস্তা ত্রিবেণী ক্যাম্পিংয়ে কিভাবে একটা পুরো রাত কাটিয়েছি টেন্টের মধ্যে। আর এখানে কি কি করার জন্য অ্যাক্টিভিটিস রয়েছে সমস্ত ডিটেলস আমি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তাই স্কিপ না করে পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের যেটুকু ইনফরমেশন দিতে পারবো ইট উইল বি আ হেল্পফুল ইনফরমেশন ফর ইউ। যাচ্ছি হচ্ছে আমার ক্যাম্প সাইটের দিকে, এক সেকেন্ডে দেখাচ্ছি ক্যাম্পটার ভিউ। এখানে আমাদের শুরু থেকে শেষ অবধি কি আছে আমি বলে দিচ্ছি। তো এখানে আমাদের লাঞ্চটা বুকিং ছিল না, টি আছে, ইভিনিং স্ন্যাক্স আছে, বারবিকিউ আছে, ডিনার আছে আর নেক্সট ডে ব্রেকফাস্ট আছে। তো এইগুলো ইনক্লুডেড আছে উইদিন 1200 রুপিস। একটু দর কষাকষি করে নেবে বেসিক্যালি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের টেন্টের দিকে। আর ওখানে দেখো রিভার রাফটিং শুরু হয়েছে। অরিত্র তো খুব বেশি এক্সাইটেড রিভার রাফটিং করার জন্য, বাট আমি অতটা এক্সাইটেড না, কারণ হচ্ছে আমার ভয় লাগে ভাই। মানে পাহাড়, নদী, ক্যাম্পিং, আরে দুজন এক্স্যাক্টলি একা হবে না, ও 2-3 জন বা 4 জন মনে হয়তো লাগে। আর একটা দাদাকে জিজ্ঞেস করলাম উইচ ইজ 4000 আই গেস। 4000 অনেকটা টাকা ভাই। তো ওখানে আমাদের ক্যাম্পিংয়ের ওই দেখছো লাল চেয়ার নিয়ে যাচ্ছে, ও সেট আপ করতে যাচ্ছে আমাদের ক্যাম্পিং। এখান থেকে ধস নেমে গেছে দেখো নাকি, কি বাবা লিটারালি ধস নেমে গেছে। বাবারে ওটা দেবে গেল, ডেঞ্জারাস। ও বাবা এখানে তো পুরোই এ কি এগুলো ধস নেমে যাচ্ছে কেন? আচ্ছা মনে হয় ভাই রাত্রেবেলা রিস্ক নেই তো, রাত্রিবেলা রিস্ক নেই তো। এরকম ধস নেমে গেল, ক্যাম্পও নিয়ে চলে গেল হয়তো, দেখবো আমাদের টেন্টও নিয়ে চলে গেল হয়তো। এখানে অনেক ক্যাফে টাইপেরও রয়েছে ইন কেস আমাদের যেমনি লাঞ্চটা বুকিং নেই। লাঞ্চটা এখান থেকেই করে নেবো। আমাদের ক্যাম্প সাইটটা যাচ্ছি, আমাদের টেন্ট রেডি করছি, একটু টাইম লাগবে হয়তো। ঠিক আছে ये वाला हाँ हाँ एक बार दिखा दीजिए ना। रात को पानी आएगा तो बारिश होगा तो वाटर प्रूफ है ना, ठीक है। अच्छा ठीक है, हम लोग को टी थोड़ा दीजिएगा, या फिर टी अभी मिलेगा तो ठीक है, नहीं तो हम लोग लंच कर लेंगे क्योंकि भूख लग रहा है। ये वाला ना, ठीक है हम लोग चले जाएंगे। तो ये हलो टेंट। আচ্ছা মসকিউটো নেটও আছে যাতে মানে এয়ার সার্কুলেট হয়, which is good bro। দুজনের জন্য এনাফ স্পেস। আমি নিজেও একটা এরকম নেবো করে, চলিয়ে बढ़िया है। अच्छा रात में हम लोग का बारबेक्यू यहीं लगेगा क्या? ओह माय गॉड, बॉनफायर विद बारबेक्यू সব কিছুই থাকবে ব্যবস্থা। তো ওয়েট করো একটু বাস। ক্যাম্প সেট আপ হয়ে গেছে, এবার একটু লাঞ্চ করতে এসেছি। এই পাশে দোকান আছে, আমি নিচ্ছি হচ্ছে অমলেট আর ভেজ দিয়ে রাইস, আর অরিত্র নিচ্ছে হচ্ছে মোমো। তো মির্চি নাই দেন দেখেন বাস ঠিক। আর এখান থেকে এটা আমাদের লাঞ্চ টেবিল বুঝে দিই। আর ভিউটা হচ্ছে লাঞ্চ এসে গেছে। লাঞ্চে দিয়েছে হচ্ছে ভাত, দুটো তরকারি, ডিম, এটা খুব পেয়েছে, খেয়ে নিই। আমাদের গ্র্যান্ড রাইডের এটা 3rd ডে চলছে। হ্যাঁ এটা আমাদের গ্র্যান্ড রাইড। আর আমরা এখন আছি হচ্ছে তিস্তা ত্রিবেণীর সঙ্গমে। ক্যাম্প দেখতেই পাচ্ছ আমার পিছনে।
নদী আসছে আর ওদিক দিয়ে একটা নদী আসছে, দুটো এখানে এসে মিলছে। বাট কোনটা তিস্তা আর কোনটা ত্রিবেণী আমি বলতে পারছি না। তো এখন ইউটিউব বা কোথাও একটা ট্রেন্ড আছে, দেখবে পাথরগুলো খুঁজে খুঁজে ফাটিয়ে ওর ভিতরে একটা সেই মানে জীবাশ্ম আর কি, মানে ওটা দেখা যায়। তো এইটা মনে হচ্ছে ওরকম একটা পাথর, বাট ফাটানো, এটা ভাঙার মতো কোনো যন্ত্র আমাদের কাছে নেই, তাই এটা ছেড়ে দিলাম। এবার কি, এবার একটু রেস্ট নেবো, নষ্ট হয়ে গেছে, রেস্ট নিয়ে তারপর বিকেলে দেখি ওদের বারবিকিউ কি সেট আপ করছে, কেমন খেতে হয় কি হয় আমি কেউ জানি না। চলো এখন ওগুলো দেখি আগে। হ্যালো রিত্র, কেমন লাগছে? তো চারদিকে ঘুটঘুটে অন্ধকার, এখানে দিয়েছে হচ্ছে একটা হ্যারিকেন, আর এখানে আমাদের জন্য রেডি হচ্ছে বারবিকিউ। কি ধোঁয়া উঠছে! তোমরা জায়গাটায় আসছো, তোমরা এই অ্যাম্বিয়েন্সটা এক্সপেরিয়েন্স করতে পারবে না, কারণ ক্যামেরা কখনোই এই প্লেসটার জাস্টিস করতে পারবে না। এক্স্যাক্টলি। এইদিকে পুরো দেখছো, পুরো হচ্ছে জঙ্গল, ঠিক আছে, পাহাড়, পাহাড়ের মধ্যে জঙ্গল চারদিকে ভাই, চারিদিকে জঙ্গল। পাড়ে আমরা আছি ক্যাম্প করে, মানে আলাদাই ফিলিং। আর এখন এখানে ক্যাম্প ফায়ারও শুরু হবে, ক্যাম্প ফায়ারও হবে। বোনফায়ার, সরি, ক্যাম্প ফায়ার বোনফায়ার একই জিনিস, একই জিনিস। আর এদিকে রেডি হচ্ছে আমাদের अगेन द बारबेक्यू। कैंप फायर शुरू করছে। भाई आपका नाम एक बार बता दो ना। মিতেশ। আচ্ছা, মিতেশের ক্যাম্প এখানে আছে। কন্ট্যাক্ট ডিটেলস যেগুলো আছে সেগুলো আমি কাল সকালে যখন বেরাবো এখান থেকে তখন দিয়ে দেবো, আবার ডেসক্রিপশনেও দিয়ে দেবো। যদি কেউ আসতে চাও এই ডিরেক্টলি ওদের কন্ট্যাক্ট করেই আসতে পারো, কোনো মানে অন্য জায়গায় কল করতে হবে না বা কোনো বুকিং অপশন খুঁজতে হবে না, ডিরেক্টলি ওদের কল করেই চলে আসতে পারো। আমাদের বারবিকিউ সার্ভ করে দিয়েছে, এখানে পেঁয়াজগুলো দিয়ে দেখতে দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, দেখে তো ভালোই লাগছে, কতগুলো পিস দিয়েছে বোঝা যাচ্ছে না, এখান থেকে উপর থেকে মোটামুটি এনাফ, আমাদের দুজন এনাফ। চলো একটু এনজয় করে খাই। আমাদের ডিনার সার্ভ হয়ে গেছে, আর আশেপাশে কিছু গ্রুপসও এসেছে, তারা ফুল একদম গান চালিয়ে এনজয় চলছে। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করছি।
মর্নিং এভরিওয়ান। তো রাত হয়ে গেছিলো, তাই জন্য আর ব্লগটা শেষ করতে পারিনি। তো সকালে উঠে ভাবলাম আগে ব্লগটা শেষ করি, কারণ হচ্ছে আজকের আবার জার্নিটা আমাদের শুরু হবে। এখান থেকে আবার আমাদের একটা রাইড আছে। তো ছেড়ে দেওয়ার আগে এই হলো ত্রিবেণী অ্যাডভেঞ্চার গ্রুপ তিস্তার বোর্ড। এখানে নাম্বারসগুলো রয়েছে। দে চার্জ অ্যারাউন্ড 1500 ফর আ ডে। আর দাদা আসছে, দাদার সঙ্গে তোমাদের কথা বলিয়ে দিচ্ছি। हमारा चार्ज है 1500 पर पर्सन। उसमें आपको डिनर मिलेगा, ब्रेकफास्ट, बॉनफायर, बारबेक्यू और मॉर्निंग टी, इवनिंग टी, और उसके साथ टेंट, टेबल, चेयर, अम्ब्रेला, ये सब मिलेगा। बाप रे, इतना कुछ। जी, लेकिन एक चीज़ मैं आपको बता रहा हूँ, हमारा रिसेंटली कुछ प्रॉब्लम हुआ था सोशल मीडिया में। ये थोड़ा आप दिखा सकते हो। ये त्रिवेणी एडवेंचर ग्रुप जो टिस्टा है, अभी हमारा कुछ इश्यू हुआ था, तो हम लोग ये नाम को, ये त्रिवेणी को हटाकर यहाँ पर हम लोग दोबान लिख रहे हैं। दोबान, DOBAN, DOBHAN, DOBHAN, ओके। क्योंकि वो थोड़ा इश्यू हो गया था, इसलिए हमने ठीक है, चेंज किया है। तो वो सर्च करने से भी आ जाएगा ना। दोबान सर्च और नंबर्स यहाँ पे है, हाँ नंबर ये है, डायरेक्टली आपको कांटेक्ट कर सकता है। ठीक है भैया, थैंक यू, बहुत अच्छा लगा आपके साथ यहाँ पे रह के। थैंक यू। ওকে, থ্যাংক ইউ। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর কিছুক্ষণ পর আবার আমরা বেরাবো। তো আবার পরের ব্লগে দেখা হচ্ছে। টিল দেন স্টে সেফ, স্টে হ্যাপি, ওয়্যার হেলমেট ইফ ইউ আর রাইডিং। বাপরে, এখানে সব পাথরগুলো ভেঙে ভেঙে পড়েছে।